কি ব্যাপার ভাই, ছোট ভাই নাচতেছে কেন ভাই? ভাই এই যে ৬০০০ টাকায় নাকি ওয়াশিং মেশিন কিনবে পাগল হয়ে গেছে, এখন বলতেছে ভাই আমার ৬০০০ টাকায় ওয়াশিং মেশিন লাগবে। ৬০০০ টাকা ওয়াশিং মেশিন কি ভাই সত্যি দিছেন নাকি ভাই? ভাই আমি বলছি দিব, এর জন্য কান্দা শুরু করছে, নাচা শুরু করছে খুশিতে, মানে পাগল হয়ে গেছে ভাই। পাগল হয়ে গেছে। আসলাম আজলাম মাঠের গোপন আস্তানায়। কি ভাই, কে ভাই, সোহাগ ভাই নাকি ভাই? আরে ভাই আপনি এখানে? ভাই আপনি এখানে কি করেন ভাই? আর ভাই আমি তো আমার গোপন আস্তানায় আসছি দেখতে কি অবস্থা, আপনি এখানে? ভাই আমিও তো ভাবলাম যে একটু দেখে আসি, আপনাদের এই আস্তানায় শুনলাম যে অনেক কালেকশন আছে, তাই ভাবলাম চলে আসি। ভাই শেষ পর্যন্ত অনেক দিন লুকায় দেখতে চাইছিলাম নিজেকে, তো ভাই আজকে তো পারলেন না ভাই, আজকে আমার ভিউয়ার্সরা দেখে ফেললো তো ভাই। না ভাই পারলাম না, কিন্তু আপনার এটা বলতে হবে যে আপনার ভুল হচ্ছে এখানে আসা। না না ভাই, আমার ভিউয়ার্সরা মানে চিন্তা করে যে এরকম যদি কোনো আস্তানা থাকে যেখানে আমরা কালেকশন গোডাউন থেকে কালেকশন নিব, তাহলে অবশ্যই আজলাম মাঠে আসতে হবে। না ভাই তাহলে আপনার ভুল হয়নি, ভুল আমারই হচ্ছে, ক্ষমা করে দিন। আচ্ছা তাহলে আসুন শুরু করি। হ্যাঁ হ্যাঁ, আপনাদের এখানে কি কি আছে দেখি আমরা একটু। শুরু করব, এই দেখেন ভাই, হায়ার এসি, গিরি এসি, মিডিয়া এসি, এলিট এসি, এগুলো ভাই এসি সব? সব এসি। ওরে ইনটেক প্রোডাক্ট ভাই, সব একদম বক্সে করা। আর ভাই এত দেখেননি না কালেকশন, এইদিকে দেখেন কার্টুন করা, এদিকে আসুন, এদিকে আসুন। ওরে ভাই, এই যে ফ্রিজ, ভাই ফ্রিজ, ভাই স্যামসাং এর ফ্রিজ। এই যে ওয়াশিং মেশিন, হ্যাঁ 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 ওয়াশিং মেশিন। ওরে ভাই, এই জেনারেল ট্রপিক্যাল এসি, ভাই কালেকশনের শেষ নাই ভাই। এই যে ওয়াশিং মেশিন, ভিশন ওয়াশিং মেশিন ভাই, এই যে ওভেন, এই যে ওভেন। ভিউয়ার্স দেখেন কই চলে আসছি, দেখেন আমি কোথায় যাচ্ছি, চারিদিকেই শুধু এসি ওয়াশিং মেশিন দেখেন। ওরে ভাই চারিদিকেই কালেকশন দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক ইনটেক প্রোডাক্ট। আচ্ছা ভাই, এটা কি শেষ নাকি ভাই? ভাই শেষ বলতে কোনো কথাই নেই, সাইডে ওই যে দরজা আছে, রুম খুললে অ্যাভেলেবেল। ওরে ভাই এত কালেকশন ভাই, এত কালেকশন। চলেন ভাই আজকে অফার দিয়ে শুরু করি, যেহেতু আপনার অডিয়েন্স দেখবে। আচ্ছা চলেন। এবার কোথায় নিয়ে আসলেন ভাই? ভাই এখন আপনাকে এমন কিছু শোনাবো যেটা শুনলে সবাই অবাক। কারণ কি ভাই, কি শোনাবেন ভাই? ওয়াশিং মেশিনে যেভাবে শুকনা কাপড় দেবেন এভাবেই শুকাই বের হবে ওয়াশ হয়ে। কি বলেন ভাই? হ্যাঁ 100% ওয়াশ হবে সেমন একটি ওয়াশিং মেশিন এই মুহূর্তে আমাদেরকে প্রোভাইড করতেছে আমাদের বাংলাদেশে রাজত্ব করা ব্র্যান্ড হায়ার। তো এইটা সব হায়ার কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের তালিকায় ছোট্ট করে নামটা লেখা যায়, কেননা বিশ্বের 27টি কান্ট্রিতে হায়ারের প্রোডাক্ট অ্যাভেলেবেল। আচ্ছা। এবং ইন্ডিয়ানের আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ান নাম্বার 1 ব্র্যান্ড হায়ার। ওকে। সো হায়ার ব্র্যান্ডের 10.5 কেজি ক্যাপাসিটি ওয়াশিং মেশিন ভাই। আচ্ছা 10.5 কেজি? জি ভাই, এই যে মডেলটা দেখেন, এটার মডেল হচ্ছে HTW23B48887। আচ্ছা। তো এটা মোস্ট পপুলার একটি ওয়াশিং মেশিন, 10 কেজি ক্যাপাসিটি, অ্যাডজাস্টেবল গিজার রয়েছে, চাইলে কিন্তু এটা গরম পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে সবভাবে ওয়াশ করতে পারবেন। চমৎকার। হ্যাঁ যদি চান আপনি শুধু ওয়াশ করবেন, হ্যাঁ, বাট কাপড় শুকাবেন না, আচ্ছা সেটাও করতে পারবেন। যদি চান ওয়াশ করবেন, পানিটা চিপড়াবেন, শুকাবেন না, সেটাও হবে। এক কথায় আপনি যেভাবে একে অপারেটিং করবেন, যদি সফট কাপড়ে আপনি পানিটা গরম কম দিতে চান, সেলসিয়াসটা কমাই দিন হবে, বাড়াইতে চাইলে হবে, আপনি যেভাবে খুশি সেইভাবে এগুলো ইউজ করতে পারবেন। ওয়াও, প্রাইস রাখছেন কত ভাই? আরে ভাই তার আগে আরো বলেনি, বলাই তো শেষ হয় নাই ভাই। প্রত্যেকটি প্রোডাক্টে রয়েছে ফুললি অফিশিয়াল ওয়ারেন্টি। আচ্ছা, সাথে কিন্তু রয়েছে একটি গিফট আইটেম, প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ পেয়ে যাবে সবাই। আচ্ছা মানে যে প্রোডাক্টটাই নিবে গিফট থাকছেই সাথে? সাথে একটি গিফট থাকছেই। তবে এইটার এমআরপি কত জানেন? এটার এমআরপি কিন্তু ৮৪,৯০০ টাকা। ৮৪,৯০০ টাকা এমআরপি? জি ভাই, আচ্ছা ৮৪,৯০০ টাকা। কত দিব আজকে? দেব ৭৬,৯০০ টাকা। ভাই ৭৬,৯০০ টাকা ভাই, আর একটু কমায় দেন না ভাই। ভাই এমকে ব্লগস দেখে চলে আসলে এটা ৭৫,৯০০ টাকা, প্রয়োজন আরো ৯০০ মাইনাস করে দিব, চলে আসবে আমাদের শপে, ৭৫,০০০ টাকায় পেয়ে যাবে। ৭৫,০০০ টাকায়? জি ভাইয়া। আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কত ভাই? ভাই এটা ফুললি অফিশিয়াল ওয়ারেন্টি, হায়ার অফিশিয়াল রুলসে রয়েছে ফুলটা, এবং এটা কিন্তু ফুললি হোম সার্ভিস, কোম্পানির লোক বাসায় যায় সেই সার্ভিসটা আপনাকে প্রোভাইড করবে। ওয়াও দারুন। ভাই এটা কয় কেজির ভাই? ভাই এটা 8 কেজি, মোস্ট পপুলার একটি প্রোডাক্ট। এটার মডেল হচ্ছে HW80 BP12929S6। ওকে। সো খুবই পপুলার একটি প্রোডাক্ট, 8 কেজি ক্যাপাসিটি। এটাও কিন্তু এটার মধ্যে অ্যাডজাস্টেবল গিজার সহ এভরিথিং সব ফিচার্স রয়েছে। সবগুলো কাপড় আপনি ওয়াশ করতে পারবেন বিভিন্ন বিভিন্ন ধাপে। আচ্ছা আপনি এখানে সব ধরনের অপশন আছে, জিন্সের জন্য আছে, কটনের জন্য আছে, যে কাপড় সেই অপশনে খুব ইজিলি 100% ওয়াশ, 80% শুকাই নিতে পারবেন। ওয়াও দারুন। হ্যাঁ 80% শুকানোর পর যে একটু ঘামা ঘামা ভাব থাকবে, আপনি সাথে সাথে আয়রন করে ইউজ করতে পারবেন, অথবা দেখা যাচ্ছে আপনি এটা 5 মিনিট ফ্যানের নিচে দিয়ে ইউজ করতে পারবেন। ওকে। সো মোস্ট পপুলার একটি প্রোডাক্ট, এটাও কিন্তু ফ্রন্ট লোডিং। সো এটা কিন্তু এমআরপি রয়েছে
এই মুহূর্তে 53,900 টাকা। আচ্ছা, আপনারা দিচ্ছেন কত? 46,900 টাকায়। 46,900 টাকা অফিশিয়াল ওয়ারেন্টি শো। আর এমকে ব্লগস দেখে আসলেই এটা পাবে আর 900 টাকা ডিসকাউন্ট, সাথে থাকছে প্রিমিয়াম কোয়ালিটির একটি জায়নামাজ গিফট আইটেম হিসেবে। মানে চ্যানেলের ব্লগ দেখে আসলেই আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ডিসকাউন্ট। ওয়াও। আর আসেন ভাই এই সাইড দেখেন। কি ব্যাপার ভাই, ছোট ভাই নাচতেছে কেন ভাই? ভাই এই যে 6,000 টাকায় নাকি ওয়াশিং মেশিন কিনতে পাগল হয়ে গেছে, এখন বলতেছে ভাই আমার 6,000 টাকায় ওয়াশিং মেশিন লাগবে। 6,000 টাকা ওয়াশিং মেশিন কি ভাই সত্যি দিছেন নাকি ভাই? ভাই আমি বলছি দিব, এর জন্য কান্দা শুরু করছে, নাচা শুরু করছে খুশিতে। মানে পাগল হয়ে গেছে ভাই? পাগল হয়ে গেছে। আরে ভাই 6,000 টাকা ওয়াশিং মেশিন। তুই এখানে বয়, আমি তোকে ওয়াশিং মেশিন দেবো, আমি ভিডিও করার শেষে দেবো। বয় বয়, এই সব অডিয়েন্সকেও দিতে হবে, তুই বয় সবাইকে দেবো। আচ্ছা ভাই এই যে দেখতেছেন হায়ার ব্র্যান্ডের 7 কেজি ওয়াশিং মেশিন। আচ্ছা, সবাই তো বলে খালি শখ ভাই দামি দামি ওয়াশিং মেশিন দেখায়, আচ্ছা। আর এইটা তো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই। ভাই রিজনেবল প্রাইসে দিবেন ভাই? জি ভাই, এইটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের 7 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিন। আচ্ছা, এটা হচ্ছে আপনার বর্তমান সময়ের আরেকটি পপুলার, যেহেতু এটা খুবই চিপ প্রাইসে আসলান মার্ট থেকে পাবে। আচ্ছা। এটার মডেল হচ্ছে 𝗔𝗏𝗏𝗡। ওকে, এটা হচ্ছে এটার মডেল। ওকে। তো ভাই এটা 7 কেজি ক্যাপাসিটি, এটা কিন্তু ভাই এমআরপি রয়েছে 26,500 টাকা। 26,500 টাকা। জি ভাই। ওকে। আর ভাই এইটা তো আসলান মার্ট দিতে পারে মাত্র 23,900 টাকায়। মাত্র 23,900 টাকা দিচ্ছেন? আর ভাই 900 মাইনাস করে দেবো, আপনার ব্লগ দেখে আসলেই মাইনাস। মাত্র 23,000 টাকায়? মাত্র 23,000 টাকায় দিয়ে দেবো। আসেন আসেন আরো দেখে। কি বলেন ভাই, ভিতরে কি আরো আছে নাকি ভাই? ভাই ভিতরে আরো আছে, দেখানোর শেষ নাই ভাই। এই যে আমাদের হায়ার ব্র্যান্ড, ভীষণ ব্র্যান্ড সব ওয়াশিং মেশিন ভাই। হায়ার 8 কেজি ওয়াশিং মেশিন, এটা ভীষণের 8 কেজি ওয়াশিং মেশিন। আচ্ছা, ভীষণের 8 কেজি। ওকে। ওয়াটার সাইকেল আছে দেখছেন, এটা কিন্তু আরো একটা আপডেট টেকনোলজি, যেটা পানিটা চারি সাইডে ঘুরতে থাকবে, শুধু যে ড্রামটা ঘুরবে সেটা না, ওয়াটার সাইকেল যে পানিটাও ঘুরবে ড্রামটাও ঘুরবে। আচ্ছা, কাপড়টা খুব সহজেই ইজি ওয়াশ হবে। চলে হচ্ছে এটার মোটর ওয়ারেন্টি 5 বছর, পাচ্ছে 2 বছর। এটা কিন্তু ফুলি হোম সার্ভিস। আচ্ছা। সো অফিশিয়াল ওয়ারেন্টি পাবে সবাই, অফিশিয়াল ওয়ারেন্টি পাবে। ওকে। কোম্পানির লোক বাসায় যে সার্ভিসটা দিয়ে আসবে। তো আর এটা কিন্তু আমাদের দেশসেরা ব্র্যান্ড, ভীষণের প্রোডাক্ট। আর ভাই দেখে নেন এর টপ লোডিং আর চারি সেটটা করে আপনার অডিয়েন্সকে দেখাই দেন। সো আপনার অডিয়েন্সকে আমি সবসময় বলবো যে নকল হতে সাবধান অবশ্যই, যেহেতু ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স একটা দামি প্রোডাক্ট, অবশ্যই আপনি যাচাই বাছাই করে একটা মানসম্মত প্রোডাক্ট নিন এবং সেটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট পারচেজ করুন। আচ্ছা, ভাইদের কিন্তু একদম দেখেন অথেন্টিক প্রোডাক্ট, একদম বক্সে বক্সে করে সব প্রোডাক্ট রাখা। আর ভাই এটা 33,900 টাকা আছে এমআরপি। আচ্ছা, আপনারা কত দিচ্ছেন ভাই? এটা তো আসলান মার্ট দিতে পারে মাত্র 27,900 টাকায়। 27,900 টাকা। এমকে ব্লগ দেখে আসলে কত ভাই? 27,500 টাকা, সাথে গিফট আইটেম আছে। সাথে গিফট আইটেম আছে। 7,500 টাকা ভাই। বরাবর 27 করা যায় না ভাই? প্রথম 2জন কাস্টমারকে দিয়ে দেবো। আচ্ছা, প্রথম 2জন কাস্টমার যারা বুকিং করবেন তারা 27,000 টাকা পেয়ে যাবেন। এই কারণে ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে কল করে অর্ডার করুন এবং আপনি অবশ্যই চারি সাইডে যাচাই বাছাই করে অর্ডার করুন। ওকে। তো ভাই আসেন, এরপরে এখানে দেখতেছেন এটা কি ভাই? ভীষণ দেখতে পাচ্ছি 6 কেজি। 6 কেজি ওয়াশিং মেশিন, 6 কেজি ওয়াশিং মেশিন। ও ভাই, ওয়াশিং মেশিনের গোডাউন তো ভাই। ভাই আরে ভাই এসি ওয়াশিং মেশিন সব আছে, ওভেন আছে, যা লাগবে তাই পাবেন। 6 কেজি ওয়াশিং মেশিন খুবই পপুলার একটা প্রোডাক্ট। আচ্ছা। তো 6 কেজি ভীষণ ব্র্যান্ডের এই ওয়াশিং মেশিন কিন্তু আজকে আমি দেবো একদম ধামাকা অফারে। কত দিবেন ভাই? মাত্র 20,900 টাকায় দেবো। 26,000 টাকা প্লাস আছে এমআরপি। আচ্ছা, মাত্র 20,000 টাকায় দিচ্ছেন? হ্যাঁ, 20,900 টাকায় ওয়াশিং মেশিনটা দিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই খেলা তো এখনো শেষ হয় নাই ভাই। ভাই খেলা আছে ভাই। এই যে 9 কেজি, এই যে 8 কেজি, 8 9 কোনটা লাগবে? দুটোই ফ্রন্ট লোডিং, দুইটাতেই কিন্তু রয়েছে আপনার 100% ওয়াশ, 80% ড্রাই, অ্যাডজাস্টেবল গিজার, হট ওয়াটার। যদি কুলিং ওয়াটারে ওয়াশ করতে চান সেটা হবে। যদি আপনি চান এটাতে বিভিন্ন সেলসিয়াস কমিয়ে বাড়ায় ওয়াশ করবেন সেটা হবে। কাপড় চিপড়াইতে চাইলে সেটা হবে, ওয়াশ করতে চাইলে ওয়াশ হবে, শুকাইতে চাইলে 80% শুকাইও দিবে। ওয়াও। তবে এটার মডেল হচ্ছে FLT90। ওকে। আর এইটা হচ্ছে 8 কেজি, এইটার মডেল হচ্ছে FLT80। কোনটা কেমন রাখছেন ভাই? আর ভাই এইটা দিয়ে দিবেন আজকে মাত্র 41,900 টাকায়। আচ্ছা। আর এইটার এমআরপি আছে 53,900 টাকা। আপনারা কত দিচ্ছেন ভাই? 53,900 টাকা কত দেবো ভাই? 46,900 দিয়ে দেবো। 46,900? আপনার ভিডিও দেখে আসলে 45,900। 45,900? হ্যাঁ ভাই দিয়ে দিলাম। আচ্ছা, 900 কি আর একটু কমে ভাই? আর ভাই 45,500তেও দিয়ে দেবো। ওকে, 45,500 টাকা। ওকে ভাই আরেকটা জিনিস না দেখাইলে না, এই যে 𝗙𝗏 ইনভার্টার কালেকশন, মিডিয়া ইনভার্টার কালেকশন, হায়ার এন্ড ইনভার্টার, নন ইনভার্টার, আচ্ছা, সব ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট আছে। টার্বোকুল এসি আছে, যার যেটা প্রয়োজন সে কিন্তু এখনই আজলান মাঠে এসে প্রোডাক্ট পারচেজ করবে। কেননা শীতের সময় এসিতে ধামাকা অফার চলতেছে, যেহেতু শীতে এসিটা একটু ছোট আইটেম হয়ে থাকে। ওকে। তো সময় থাকতে সাধন করতে হবে, সময় গেলে
সাধন হবে না। ওকে, তো ভিউয়ার্স ৬,০০০ টাকা। আচ্ছা ভাই, এই যে ভাইটা নাচছিল ভাই, ভাই কি ওয়াশিং মেশিন দিবেন না ভাই? ভাই আমার ওয়াশিং মেশিন দেন, আমি কিন্তু ওয়াশিং মেশিনের জন্য এতক্ষণ বসেছিলাম। ওয়াশিং মেশিন দিতে হবে? জি। এই যে ভাই সমস্ত ব্যাচেলরের জন্য, ছোট ফ্যামিলির জন্য ওয়াশিং মেশিন চলে আসছে 24 মাসের ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি সহ, হোম সার্ভিস সহ। ভীষণ ব্র্যান্ড দিচ্ছে 3.5 কেজি ওয়াশিং মেশিন। আর একটা ছোট ফ্যামিলি এবং একটা ব্যাচেলর মানুষকে যথেষ্ট ব্যাকআপ দিতে পারে ওই ওয়াশিং মেশিনটা। কেননা 3.5 কেজি কিন্তু ভাই শুকনা কাপড়ের হিসাব। সেক্ষেত্রে এই জিন্স প্যান্ট যদি 1 কেজি ওজন হয় তাও আমরা 3টা একসাথে দিয়ে দিতে পারি। আচ্ছা, তো ভাইয়া এটা ওয়াশিং মেশিন মাত্র 6,000 টাকায় পেয়ে যাচ্ছে। 7,000 টাকা রয়েছে এটার এমআরপি, 6,900 টাকা এমআরপি, আমরা দিচ্ছি 6,000 টাকায়। মাত্র 6,000 টাকা ভাই। মাত্র আচ্ছা, 6,000 টাকায়, মাত্র 6,000 টাকায় পাচ্ছেন কিন্তু আজলাম মার্ট থেকে এই ওয়াশিং মেশিনটা, ভীষণের ব্র্যান্ডের ওয়াশিং মেশিন। ভাই এখন আমি এটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আমাকে তো ভাই এটা তো একদম বাসায় নিয়ে যেতে পারবে ভাই। হ্যাঁ আমি যে নিয়ে নিলাম। এই যে নিয়ে যাচ্ছে ভাই। আচ্ছা ভাই, আপনি খুশি তো ভাই? হ্যাঁ আমি খুশি, মানে ব্র্যান্ডের মেশিন পাইছেন এই 6,000 টাকায় ভাই। হ্যাঁ মানে এত খুশি আমি বলার বাকি নেই, কারণ আমি শীতের মধ্যে কাপড় ধুইতে পারতাছি না। আর সব জায়গায় তো দেখলাম এটা 7,000 টাকা যাচ্ছে, তবে এখানে 6,000 পেয়ে খুশি, একদম খুশি ভাই, খুশিতে আত্মহারা লাফাইতেছে, এমনি না লাফাইতেছে। না লাফানো লাগবে না, জান আপনি সব। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই আসার জন্য। আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু চলে আসতে পারেন আজলাম মার্টে। ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিও। আর আপনারা কিন্তু এই অফার প্রাইসটা নিতে হলে আজলাম মার্টে আসতে হবে। আর গোডাউন থেকে যদি কালেকশন নিতে চান, অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, চলে আসুন আজলাম মার্টে। আজলাম মার্ট মানে ইলেকট্রনিক্স এর একটা স্বর্গরাজ্য, যেখানে টেলিভিশন, এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ, এমনকি ওভেন পর্যন্ত অ্যাভেলেবেল। যার যে ধরনের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স লাগবে সব থেকে চিপ প্রাইসে আপনাকে সেটা প্রোভাইড করবে আজলাম মার্ট ইলেকট্রনিক্স। এবং এটা কিন্তু ফুললি আপনার বাজেটের মধ্যে দিবে, কেননা বিগ অ্যামাউন্টের ডিসকাউন্ট সবসময় থাকে আজলান মার্টে। সো আপনি মার্কেট যাচাই করুন, অবশ্যই আজলান মার্টকেই সিলেক্ট করতে হবে। এবং আজলান মার্ট আপনার ভালোবাসা এবং বিশ্বাসের একটি প্রতিষ্ঠান। ভালোবাসা বিশ্বাসের প্রতিবন্ধকতাই সবসময় থাকবে আপনাদের সাথে। আর প্রোডাক্ট পারচেসে দিচ্ছে সবগুলো সুযোগ সুবিধা। বিশেষ করে আপনি ক্রেডিট কার্ডে, ব্যাংকিং, ইএমআই এর মাধ্যমে মান্থলি কিস্তিতে প্রোডাক্ট নিতে পারেন। আপনাকে আজলান মার্ট দিচ্ছে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট মানি ট্রান্সফারের সুবিধা। এমনকি আপনি ঘরে বসে টাকা ছাড়াই প্রোডাক্ট পাবেন, ফুল পেমেন্ট করতে হবে না। সো কনফার্মের জন্য সামথিং 1,000 টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করুন, ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে যাবে, আপনার ডিস্ট্রিক্টে পৌঁছে যাবে, পরে আপনি কোরিয়ার থেকে প্রোডাক্টটা টাকা দিয়ে নিয়ে নিতে পারতেছেন। তো ভিউয়ার্স ভালো থাকেন, এই ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।